এখন আমরা অ্যানালিসিস করব বেস্ট কয়েকটা স্মল ক্যাপ স্টককে নিয়ে, যার মধ্যে একটা কোম্পানির নাম হচ্ছে মোবাভেনিউ এআই টেক লিমিটেড, যেটা হচ্ছে আইটি সেক্টরের একটা অন্য কোম্পানি। তো কোম্পানিটা এখন ট্রেড করছে কত? 1302 টাকায় এখন ট্রেড করছে। আমরা যদি চলে যাই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজ হচ্ছে অ্যাপ্রক্স 2000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ কোম্পানিটা একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি। তো কোম্পানিটার আমরা যদি পারফরমেন্স দেখি, এক বছরে কীরকম পারফরমেন্স করেছে, এক বছরে হচ্ছে 100%-এর মতন বলতে পারেন যে একটা রিটার্ন জেনারেট করেছে, অর্থাৎ ইনভেস্টমেন্টকে ডবল করেছে আমরা বলতে পারি। আমরা যদি 5 বছরের পারফরমেন্স দেখি, তাহলে 5 বছরে কত? 10,925%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে 5 বছরে। আমরা যদি কোম্পানির ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে যাই, তো কোম্পানি ম্যাক্সিমাম হচ্ছে রিটার্ন জেনারেট করেছে কত? 8,848%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো কোম্পানিটা লিস্টেড হয়েছে 2021-এ লিস্টেড হয়েছে। তো ওভারঅল দেখতে পাচ্ছি যে কোম্পানিটা কিন্তু ওভারঅল হচ্ছে একটা 4 থেকে 5 বছর হয়েছে লিস্টেড হয়েছে। তো কোম্পানিটা কিন্তু হিউজ ওয়েলথ ক্রিয়েট করেছে, আমরা এইটুখানি বলতে পারি। এবং কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি কিন্তু একটা সাউন্ড কোম্পানি, এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। এবং কোম্পানিটার আমরা যদি পিই রেশিও দেখি, তো পিই রেশিও হচ্ছে 66.80%, এইটুখানি মাথায় রাখবেন। নেক্সট কোম্পানির নাম হচ্ছে স্বরাজ ইঞ্জিনস লিমিটেড। তো কোম্পানিটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট সেক্টরের একটা অন্যতম কোম্পানি। তো কোম্পানিটা এখন ট্রেড করছে কত? 3830 টাকায় এখন ট্রেড করছে। আমরা যদি চলে যাই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজ হচ্ছে অ্যাপ্রক্স বলতে পারেন 4,500 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ এই কোম্পানিটাকেও আমরা স্মল ক্যাপ টাইপের কোম্পানি হিসেবে কিন্তু কনসিডার করতেই পারি। তো কোম্পানিটার আমরা যদি পি রেশিও দেখি, প্রাইস টু আর্নিং রেশিও কত আছে? 23.70, তো আমরা পাচ্ছি পি। তো কোম্পানিটার আমরা যদি একদিনের পারফরমেন্সে যাই, তো একদিনে দেখতেই পাচ্ছেন 1.5%-এর মতন রিটার্ন জেনারেট করেছে। আমরা ডিরেক্টলি চলে যাব কোম্পানিটার হচ্ছে এক বছরের পারফরমেন্সে, দেখবো যে এক বছরে কীরকম পারফরমেন্স করেছে। এক বছর হচ্ছে 2.5%-এর মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে। আমরা যদি চলে যাই 5 বছরে দেখি, 5 বছরে কীরকম পারফরমেন্স করেছে, 151%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে এক বছরে। তো 100% মানে ইনভেস্টমেন্ট ডবল, তো ইনভেস্টমেন্টকে কিন্তু ডবলের অনেকটাই বেশি করে দিয়েছে 5 বছরে, আমরা এইটুখানি বলতেই পারি। তো ন্যাচারাল ব্যাপার, আমরা জানি যে শর্ট টার্মে সেভাবে ওয়েলথ ক্রিয়েট হয় না স্টক মার্কেট থেকে, যত লং খেলবেন স্টক মার্কেটে তত হচ্ছে ওয়েলথ ক্রিয়েট হয়। তো কোম্পানিটার আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে যাই, তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন হিসাবে আমরা কী পাচ্ছি, যে কোম্পানিটার লিস্টেড হয়েছে 1999-এ লিস্টেড হয়েছে। তো 1999 থেকে কিন্তু এখনও অবধি রিটার্ন জেনারেট করেছে 2269%-এর মতন কিন্তু পজিটিভ রিটার্ন জেনারেট করেছে অল টাইম বা ম্যাক্সিমাম। তো চার্ট কিন্তু লেফট টু রাইট কিন্তু অপরের দিকে মুভ করছে, আমরা এইটুখানি বলতে পারি। সেই হিসাবে কিন্তু একটা ডিসেন্ট চার্ট প্যাটার্ন হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি। তো এই কোম্পানিটাও কিন্তু একটু ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি, স্মল ক্যাপ টাইপের কোম্পানি হিসাবে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট কোম্পানির নাম হচ্ছে সানোফি ইন্ডিয়া লিমিটেড। তো কোম্পানিটা হচ্ছে ফার্মা সেক্টরের কিন্তু একটা অন্যতম কোম্পানি। তো কোম্পানিটা এখন ট্রেড করছে কত? কোম্পানিটা এখন ট্রেড করছে 3075 টাকায় এখন ট্রেড করছে। আমরা যদি চলে যাই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজ হচ্ছে অ্যাপ্রক্স হচ্ছে 7,000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ এই কোম্পানিটাকেও আমরা স্মল ক্যাপ টাইপের কোম্পানি হিসেবে কনসিডার করতেই পারি। তো কোম্পানিটার আমরা যদি পি রেশিও দেখি, কত আছে? 22.86 হচ্ছে পি রেশিও। এবং আমরা যদি কোম্পানিটার পারফরমেন্স দেখি এক বছরে কীরকম পারফরমেন্স করেছে, এক বছরে কিন্তু 50%-এর মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে এক বছরে। তো 5 বছরে কীরকম পারফরমেন্স করেছে, 60%-এর মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 5 বছরে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে যাই, তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন হিসাবে কিন্তু রিটার্ন জেনারেট করেছে 643%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে অল টাইম বা ম্যাক্সিমাম, আমরা কিন্তু এইটুখানি বলতে পারি। তো কোম্পানিটা কিন্তু লিস্টেড হয়েছে 1999-এ, তাহলে 1999 থেকে এখন অবধি রিটার্ন জেনারেট করেছে 643%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো স্টকটা কিন্তু লেফট টু রাইট ওপরের দিকে মুভ করছে, তো সেই হিসাবে কিন্তু একটা ডিসেন্ট টাইপের চার্ট প্যাটার্ন হিসাবে আমরা কনসিডার করতেই পারি। বাট এইটুখানে আমরা বলতে পারি যে 5 বছরে আপনারা দেখতে পাচ্ছেন যে
একটা নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 60%-এর মতন। 1 বছরেও যদি আপনারা দেখেন তো 50%-এর মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করছে। এটা শো করার পেছনে একটাই কারণ হচ্ছে কোম্পানি কিন্তু ডিমার্জ হয়েছে 1:1 রেশিওতে। তো সেই কারণে কিন্তু আপনারা কিন্তু এই ভ্যালুয়েশনটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিমার্জের জন্য, অর্থাৎ কর্পোরেট অ্যাকশনের জন্য। ঠিক আছে, এই কর্পোরেট অ্যাকশন যদি না থাকতো, না দেখানো হতো, তার না শো করা হতো, তাহলে কিন্তু আপনারা দেখতে পারতেন রিটার্নের পরিমাণটা কিন্তু অনেক অংশে থাকতো। 5 বছরেও বলতে পারেন, 1 বছরেও বলতে পারেন। তো ডিমার্জের ফলে হচ্ছে আপনারা কিন্তু পার্সেন্টেজটা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছেন ক্র্যাশ করে গেছে। এই কারণের জন্য এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। তো সেই অর্থে কিন্তু সেইভাবে আপনারা রিটার্নটা দেখতে পাচ্ছেন না 5 বছরে বা 1 বছরের রিটার্ন আপনারা বলতে পারেন। তো ওভারঅল আমরা বলতে পারি এই 3টে বেস্ট স্মল ক্যাপ স্টককে নিয়ে অ্যানালিসিস করলাম, যে কোম্পানিগুলো কিন্তু ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি। তো ডিরেক্টলি গিয়ে জম করে বাই করবেন না, ফার্দার স্টাডি করবেন। আফটার দ্যাট হচ্ছে আপনারা ডিসাইড করবেন যে কোন স্টকটা বাই করবেন কি করবেন না। তাহলে এই অবধি, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ।